হাই ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু নিউ ব্লগ। আজ আমরা চলে এসেছি একটা পার্কে। এই পার্কটা আমাদের অ্যাপার্টমেন্ট থেকে 5 মিনিটস ওয়াকিং ডিস্টেন্সে। তো একটু ইভিনিংয়ে ওয়াকের জন্য বেরিয়েছিলাম, তো এখানে চলে এসেছি। এই পার্কটায় প্রথমবার এলাম, তো ঈশানকে নিয়ে ঘুরতে ইভিনিং ওয়াকে চলে এসেছি আমরা। এই পার্কটা খুবই সুন্দর, ইভিনিং ওয়াক মর্নিং ওয়াকের জন্য খুবই সুন্দর। এখানে একটা লেক আছে, লেকের সারাউন্ডিংয়ে ওয়াকিং অ্যারেঞ্জমেন্ট। আমার তো খুব ভালো লাগলো। ওই কোথায় এসছো নানি? আমরা এখন একটু লেকের ধারে হাঁটতে এসেছি। খুব নিরিবিলি। পুল জল কি? হোয়াট? পুল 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 দেখছে। পুল? এ লেক?